মুড়া নাই আছে থাও মাল থাও সারিয়ে দেবো ওদিকে দেখ একা একা তুমি জাল পা তো দিকে রে আমি চলে যাই উজানে যদি চলে যায় ভাটে সেদিক যাই উজান থেকে যদি জোর বাদে জোর বাদলে 1000 টাইনে নিলে আবার সমুদ্রে ছাড়াই তখন যে জাল যে টান হয়ে যায় হয় না সেরা সময় ঢিল করে ছেড়ে দেয় পরে ও চিন্তা করিস না সোজা আছে 1000 নিলে সোজা হয়ে যাবে যখন পানি নীরব থাকবে না তখন হয় মাছ বইতে পারবে তো মাছ করে দই দেবে হাটের নৌকা হাটের নৌকা ও সত্য না সাইড ফেরাই দেবো সুন্দর করে হাত দিয়ে তলে জোর বাদে না না যাক সিদ্ধে যাক